ডিয়ার স্টুডেন্টস, আজকে আমি দেখাবো যে আমি একটা টিউনিং ফর্ক নিয়েছি আর একটা আমি কর্ক নিয়েছি, রাবার কর্ক। আর এখানে একটা বল, ছোট প্লাস্টিকের বলকে, হালকা বলকে আমি এখানে ঝুলিয়েছি। এখানে আমি দেখাবো যে টিউনিং ফর্কটাকে যখন এটাকে হিট করছি রাবার কর্কের উপরে, তার ফলে টিউনিং ফর্কের হ্যান্ডটা কাঁপবে। এই হ্যান্ডটা কাঁপছে, এটা যে কাঁপছে এই যে আমি চোখে অবজার্ভ করতে পারছি না, এটা কাঁপছে, আমি চোখে অবজার্ভ করতে পারছি না, তোমরাও পাচ্ছ না, কিন্তু এটা যে অ্যাকচুয়ালি কাঁপছে সেটা আমি এখানে করে দেখাচ্ছি। তাহলে এটা ভাইব্রেশনের ফলে এখানে ভাইব্রেশন হচ্ছে, তার ফলে যে শব্দটা পাচ্ছ, এই যে ভাইব্রেশন হচ্ছে তার ফলে বলটা তার পজিশন থেকে সরে সরে যাচ্ছে। এই ভাইব্রেশনের ফলে যে শব্দ তৈরি হয় সেটা আমি তোমাদের দেখালাম। Thank you, sir.